আসসালামু আলাইকুম বন্ধুরা আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন সমুদ্রের তলদেশ থেকে সৃষ্টি হওয়া আল্লাহ তাআলার আযাবের কিছু দৃশ্য, যেটি দেখার পর আপনি অবাক হয়ে যাবেন এবং মনে মনে বলবেন আল্লাহ তাআলা চাইলে কি না করতে পারেন। তারপর মনের অজান্তেই আপনি বলে উঠবেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যেমন এই পৃথিবীর সামনে মানুষের কোনো শক্তি নেই, তেমনই এই আল্লাহ তাআলার সামনে পৃথিবীর কোনো শক্তি নেই, কারণ আল্লাহ তাআলা এই পৃথিবীকে সৃষ্টি করেছেন। তাহলে চলুন শুরু করি। বন্ধুরা, আল্লাহ তাআলার প্রাকৃতিক বিপদ এত কঠিন এবং নির্দয় হয়, এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আল্লাহ তাআলা মানুষকে সকল বিপদ আপদ থেকে উদ্ধার করেন, কিন্তু মানুষ যখন সে বিপদের কাছেই যায় তখন আল্লাহ তাআলা তারপরেও তাদেরকে উদ্ধার করেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি লোক দীর্ঘ উঁচু পানির ঢেউতে কিভাবে খেলা করছে। তাদের জীবনের উদ্দেশ্য ছিল প্রাকৃতিক বিপদকে আল্লাহ তাআলার বিপদকে সম্মুখীন করা। ভিডিওতে লাল চিহ্নটার দিকে একটু ভালো করে খেয়াল করে দেখুন। আপনি কি দেখতে পাচ্ছেন? আপনি দেখতে পাচ্ছেন একটি লোক নিজের জীবনকে বাঁচানোর জন্য ব্যস্ত, কিন্তু হঠাৎ ঢেউয়ের মাঝে হারিয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমতে সে আবার সমুদ্রের বুকে জেগে ওঠে। একবার দুবার নয়, বহুবার আল্লাহ তাআলা তাকে হেফাজত করেছেন। তারপর আল্লাহ তাআলা তার ওসিলা হিসাবে এই যানবাহনকে পাঠান এবং লোকটির জীবন বেঁচে যায়। সুবহানাল্লাহ। সবাই কমেন্ট বক্সে লিখুন সুবহানাল্লাহ। চলুন পরের ভিডিওতে যাই। বন্ধুরা, এটি একটি আফ্রিকার সমুদ্রের কিনারের দৃশ্য, যেখানে অনেক মানুষকে আনন্দ উল্লাস করতে দেখা যাচ্ছে। কিন্তু হঠাৎ কি এমন হলো, মানুষগুলো আচমকে ঘাবড়ে গেল এবং আল্লাহ তাআলাকে ডাকা শুরু করে দিল। এমন বিপদ তাদের উপরে আসছিল যে আল্লাহ তাআলার সৃষ্টি পাহাড় সে বিপদকে তাদের কাছে যেতে দেয়নি। দেখুন আল্লাহ তাআলার কি কুদরত। এই পাহাড়টির মাধ্যমে আল্লাহ তাআলা মানুষদের জীবন বাঁচিয়ে দিলেন। ভিডিওটি দেখুন, তারপর আপনাদের আল্লাহ তাআলার এই বিপদের কারণ কি তা বলবো। বন্ধুরা, পাহাড়ের পেছনে গভীর সমুদ্র ছিল। সেই সমুদ্রের পানি এত উত্তাল হয়ে পড়েছিল যে সমুদ্রের পানি উত্তাল হয়ে পাহাড়টিকে অতিক্রম করে মানুষদেরকে বিলীন করে দিত। কিন্তু আল্লাহ তাআলা তা চাননি। তিনি তার সৃষ্টি পাহাড়ের মাধ্যমে এই মানুষগুলির জীবন বাঁচিয়ে দিলেন। সুবহানাল্লাহ। চলুন পরের ভিডিওতে যাই। বন্ধুরা, বিপদ আপদ যখন মানুষকে আক্রমণ করতে আসে তখন আল্লাহ তাআলা সে মানুষদের অন্তরে এমন কিছু সৃষ্টি করে দেন যা মানুষের আগে থেকেই বুঝতে পারে যে আমরা বিপদের সম্মুখীন হতে চলেছি। ঠিক তখনই তারা আল্লাহ তাআলাকে ডাকে এবং আল্লাহ তাআলা তাদের ডাকে সাড়া দেন। এই ভিডিওটি তার বাস্তব প্রমাণ। এই ঘটনাটি ঘটেছে গ্রিনল্যান্ডে। এটি একটি সুনামির দৃশ্য। ভিডিওতে দেখতে পাচ্ছেন অনেকগুলি মাছ ধরার ট্রলার সমুদ্রের কিনারে ছিল, আর কিছু ট্রলার সমুদ্রে মাছ ধরছিল। এমন সময় তাদের মনে কি সৃষ্টি হলো যা তারা সমুদ্রের কিনারে চলে আসলো, এবং তার কিছুক্ষণ পরেই সমুদ্রে সুনামি সৃষ্টি হলো এবং সেই সুনামিতে সবাই তলিয়ে গেল। এই মানুষগুলি যদি সে সময় সমুদ্রে থাকতো তাহলে তাদের মৃত্যু নিশ্চিত ছিল, কিন্তু আল্লাহ তাআলা তাদের স্বয়ং বাঁচিয়েছেন, যার ফলে তারা কিনারে আসতে পেরেছে। সুবহানাল্লাহ। সবাই কমেন্ট বক্সে লিখুন সুবহানাল্লাহ। তো বন্ধুরা, এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইসলামিক এক্সপ্রেস চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। এতে আপনি এই চ্যানেলের একটি ভিডিও মিস করবেন না।